রিয়া একদিন ট্রেনে করে শিলংয়ের দিকে রওনা দিল। ট্রেনটি পাহাড়ের পথ ধরে ছুটে চলছিল। জানলার পাশে বসে রিয়া চারপাশে মনোমুগ্ধকর প্রকৃতি উপভোগ করছিল। সবুজে ঘেরা পাহাড়, দূর দূরান্তে ছড়িয়ে থাকা চা বাগান, আর মাঝে মাঝে দেখা মেলা ছোট ছোট জলপ্রপাত, সবকিছুই যেন স্বপ্নের মতো লাগছিল। কিছুক্ষণ পর ট্রেনটি একটি পাহাড়ি ঝর্ণার পাশে এসে পৌঁছল। রিয়া অবাক চোখে তাকিয়ে দেখল ঝর্ণার স্বচ্ছ পানি পাহাড় বেয়ে নিচে পড়ছে, আর তার স্রোত বাতাসে স্নিগ্ধতা ছড়িয়ে দিচ্ছে। ঝর্ণার আশেপাশে সবুজ গাছপালা আর বুনো ফুলগুলো যেন প্রকৃতির সাথে এক সঙ্গীতে মেতে উঠেছিল। ট্রেনের চাকার মৃদু খটখট শব্দ আর ঝর্ণার সমুদ্র স্রোতের শব্দ মিলেমিশে এক শান্তিময় পরিবেশ তৈরি হয়েছিল। রিয়া মনে মনে ভাবল, এই ভ্রমণটাই ছিল তার জন্য জীবনের শ্রেষ্ঠ একটি ভ্রমণ।